এখন আমরা যাচ্ছি আইকিয়া স্টোরের উপরের দিকে। নিচের স্টোর তো আগের দিন ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি তোমাদের। এখন আমরা ওপরের দিকে যাব, আর তারপর ওপরে অনেক সুন্দর সেটআপ যেগুলো আছে, যেটা তোমাদের আগে বলেছিলাম, সেই বাথরুম, বেডরুম, কিচেন, স্টাডি রুম, বাচ্চাদের কিডস রুম, সব রকমের সেটআপটা তোমাদের দেখাবো। দেখতে থাকো, আমার সঙ্গে এসো। এটা হলো বেডরুম সেট। প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছ একটা সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে আর একটা বেড রয়েছে। বেডটা একদম সুন্দরভাবে ঠিক যেভাবে সাজানো দরকার সেভাবেই সাজানো আছে। পাশে লাইট স্ট্যান্ড আছে। পুরো ঘর যেভাবে সাজানো থাকে। পাশে একটা ছোট্ট ওয়ার্ড্রোব আছে, যেখানে দেখলে হ্যাঙ্গারে জামা কাপড়ও ঝুলছে। রেশমি পর্দা সরিয়ে আমি চলে গেলাম একটু পিছনের দিকে। পিছনে একটু ড্রেসিং এরিয়া, আর বেশ সুন্দর সাদা এরম বলের মতো লাইটগুলো রেখে দিয়েছে। এই সাজসজ্জা সব কিছুই হলো মানুষকে বোঝানোর জন্য যে একটা ঘরকে কিভাবে সাজালে ঘরটা সুন্দর হয়ে ওঠে। প্লাস এটা ওদের মডেল বেড, মডেল ড্রেসিং টেবিল, যেটা ওরা শোকেস করে থাকে। ঢুকে পড়লাম আর একটা বেডরুম সেটে। সরি, এটা বেডরুম নয়, এটা লিভিং রুম। একটা বড় লেদার সোফা রয়েছে, বড় কাউচ, একদম ওয়েল ফার্নিশড, সুন্দরই দেখতে পাচ্ছ। মাথার উপরে সিলিং লাইট, হ্যাঙ্গিং লাইট, টিভি, সব কিছু আছে। আমার হঠাৎ ইচ্ছে হলো এই সোফাটা একটু বসে দেখি, আর এখানে সবাই বসে টেস্ট করে জিনিস কিনতে পারে, এই ফেসিলিটিটা আছে। তাই আমি সোফাটা একটু বসে দেখলাম যে কেমন লাগে দেখতে আমাকে। আশেপাশে ঘুরে দেখি। এটা একটা ডার্ক থিমের বেডরুম। ওরা ওয়াল কালারগুলো একটু ডার্ক করেছে, ডিপ মেরুন, ডিপ বটল গ্রিন। এটা একটা বেড, প্রচুর কুশন দিয়ে সাজিয়ে রেখেছে। এখানেও একটু বসে দেখে নিলাম। সোফাটা দেখেছো কেমন সুন্দর ফ্লোরাল প্রিন্টের কভার দেওয়া রয়েছে। দারুণ না? এইবারও আরেকটা লিভিং রুম, হোয়াইট বিগ এল শেপড কাউচ, আর সেন্টার টেবিলটা দেখতেই পাচ্ছ ফোল্ডিং, দুদিক থেকে ফোল্ড করে নামানো আছে ছোট করে রাখার জন্য। যদি আমরা চাই সেটাকে বড় করেও দেখতে পারি। অনেক লোক আসলে বড় করে নেওয়ার দরকার পড়ে, তাই সেই স্পেস সেভিং ফোল্ডিং সেন্টার টেবিল এখানে রাখা আছে। পাশে ডাইনিং টেবিল, ড্রয়িং কাম ডাইনিং ফ্ল্যাট তো এখন পাওয়াই যায়, তাই ডাইনিং টেবিল উইথ প্লেটস, কাটলারি সেট, ক্যান্ডেল, প্লেট ম্যাট সব দিয়ে সুন্দর করে সাজিয়ে ওরা মডেলটা ডিসপ্লে করেছে। এসে গেছে একটা কিচেন রুম। ড্রয়িং রুমের পাশেই থাকে কিচেন রুম। কিচেনে পুরো একদম মডিউলার কিচেনের মডেল বসানো আছে, আর একটা উইথ লার্জ সাইজ ফ্রিজও আছে। রেফ্রিজারেটরের ভেতরটা অনেকটাই বড়। এটা খুবই বড় সাইজের ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ।
নিচে ভেজিটেবল বক্স, এটাও বেশ বড়, নর্মাল আমরা যা দেখে থাকি তার থেকে ডাবল সাইজ। এবার আসছি আর একটা সেটআপে। দেখতেই পাচ্ছ পাশাপাশি অনেক এরকম সেট সাজানো আছে। আরেক দিকে চলে যাচ্ছি, এখানে প্রচুর সোফার মডেল রাখা আছে, প্রচুর অপশনস আছে, সাইড সোফা, এমনি লার্জ সোফা, সোফা পিলো অর কুশনস উইথ ম্যাচিং অর কন্ট্রাস্টিং, যার যেমন পছন্দ সে দেখে নিয়ে যাবে। আমরা কিছু স্ন্যাক্স কিনে নিয়েছি, স্ন্যাক্স নিয়ে বসে গেছি অলরেডি। সাথে নেব কফি। কফি একটু ঠান্ডা বলে একটু এখানে একটা মাইক্রোওয়েভ আছে, মাইক্রোওয়েভে একটু গরম করে নেওয়া হচ্ছে। তার সাথে আমরা এটা করবো। আর যদি আইকিয়ার মেম্বার হওয়া যায় তাহলে 1 কফি ফ্রি পাওয়া যায়, তাই ওর আইকিয়া মেম্বারশিপ আছে বলে একটা কফি ফ্রিও পাওয়া যাচ্ছে। এটা নিয়ে আমরা বসে গেছি। এখানে একটা গোটা ক্যাফেটেরিয়া আছে, তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা একটা গোটা ক্যাফেটেরিয়া আছে, সুন্দর করে সাজানো আছে, গাছপালা, ছোটদের বাচ্চাদের মানে প্লে স্টেশনের অল্প আছে, এখানে কিছু বাচ্চা খেলাও করছে, আর কালারফুল টেবিল চেয়ার দেওয়া আছে। এটা একটা ক্যান্টিনের মতো এখানকার বা ক্যাফেটেরিয়া। এটার জায়গাটা খুব সুন্দর, এখানে বসে কিছুক্ষণ রেস্ট নেওয়া যায়। এবার এসে পড়েছি আর একটা লিভিং রুমে। ফ্লোরাল প্রিন্টেড কভার দেওয়া সোফা, ফটো ফ্রেমস, পেছনে ওয়াল ডেকর করা, বড় ড্রেসিং টেবিল। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে মেয়েরা বা মহিলারা অর্নামেন্ট কি করে সাজিয়ে রাখবে সেটাও এখানে দেখিয়ে দেওয়া আছে। ছোট ছোট স্টোরেজ বক্সে ছোট ছোট জিনিস রাখা যেতে পারে। সুন্দরভাবে সাজিয়েছে দেওয়ালটা, বড় ফ্ল্যাটে যেভাবে সাজানো থাকে। পাশে বড় জানলা, সেটার পর্দা দেওয়া আছে, একদম যেমনভাবে মানুষ ফ্ল্যাট বা বাড়ি সাজায়। অ্যানাদার সেটআপ। বিভিন্ন রকমভাবে বিভিন্ন সোফার কালার, কার্পেট, ম্যাট, ড্রেসিং টেবিল সব রকম অপশন দিয়ে বিভিন্ন সেটআপ 3-4টে ভাবে ওরা পরপর রেখেছে। দেখে মানুষ পছন্দ করতে পারবে, নিজের ঘরটা সেভাবে সাজাতে পারবে। এইভাবে পরপর অনেক রেখেছে ওরা। এটাও একটা বিশাল বড় লিভিং কাম ডাইনিং রুম। এখানে বেশ কিছু সিঙ্গেল সোফা রয়েছে, বেশ এক্সক্লুসিভ মডেলের। এটা কিচেন কাম ডাইনিংও আছে, পাশে ছোট্ট কিচেন, এক সাইডে করে রেফ্রিজারেটর আর ডাইনিং টেবিল। এটা একটা নতুন ধরনের সেন্টার টেবিল। তারপর আরও অনেক সেন্টার টেবিল আছে। এখানে ফার্নিচারগুলো রাখা আছে, মানুষ নিয়ে যাবে। কাঁচের সেন্টার টেবিলগুলো খুবই সুন্দর। ছোট বড় বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, মাঝে মাঝে প্রিন্ট, প্রচুর সিঙ্গেল সোফা এখানে রেখেছে। এইটা হলো সুন্দর আরাম করে শোয়ার একটা ম্যাসাজ সোফা আর রিল্যাক্সিং সোফা, যেটা বাটন টিপে এইভাবে শুয়ে যাওয়া যায়, আবার নর্মাল পজিশনে নিয়ে আসা যায়। এইগুলো হলো আরেক ধরনের কিচেনের মধ্যেই থাকা বেশ কিছু ইউটেন্সিলস কাবার্ড,
যেখানে ওরা এরকম সুন্দর গ্লাস ডোর দিয়েছে, ভেতরে কাচের শেলফ, কামতলায় ছোট ছোট ড্রয়ারও আছে। তার ভেতরে কিভাবে কাচের বোলস আর গ্লাসেস কিভাবে সাজিয়ে রাখা যায় সেই কনসেপ্টটাও তুলে ধরেছে। সুন্দর করে সাজানো থাকে, কোনোটাই কিন্তু ফাঁকা থাকে না। প্রতিটা ড্রয়ার আমি খুলে দেখেছি, তোমাদেরও দেখাবো যে প্রতিটা ড্রয়ারে বা কাবার্ডে প্রত্যেকটা জায়গায় ভেতরেও ওরা ছোট ছোট জিনিস রেখে ওয়েল ইকুইপডভাবেই সাজিয়ে রাখে। দেখো, এটা একটা ব্ল্যাক পেপার ক্রাশার, আগেরটা ছিল মর্টার অ্যান্ড পেসেল। সুন্দর সিঙ্ক, ভালো মার্বেলের সিঙ্ক অ্যান্ড গোল্ডেন ট্যাপ। একদম সুন্দর করে কিভাবে সাজাবে কিচেনকে সেটা এরা তুলে ধরেছে সব কিছু, তবে একটু এক্সক্লুসিভ আইটেমস। এইটা আমি না দেখিয়ে পারছি না, তাই আমি ছুটতে ছুটতে যাচ্ছিলাম। এইটা হচ্ছে বেডরুম উইথ অ্যাটাচড বাথ। আমি প্রথমেই ঢুকে পড়েছি অ্যাটাচড বাথে। দেখো, একটা মিরার্ড কাভার রয়েছে, সাথে সিঙ্ক, ডাবল সিঙ্ক রয়েছে নিচে উইথ ক্যাবিনেট। এদিকে শাওয়ার, বাথটাব আছে। টয়লেট কনসেপ্টটা দিয়ে দিল, কেমনভাবে তুমি সাজাতে পারো। আর তার সাথে অ্যাটাচড বেডরুম। বেডরুমের পাশে রয়েছে ব্যালকনি। ব্যালকনিতে যেমন গাছপালা দিয়ে সাজানো থাকে, ছোট্ট একটা চেয়ার থাকে, কি একটা হালকা করে সোফা, ছোট টব, সবই ওরা সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর। এইবার আমরা ঢুকে পড়ছি কিডস এরিয়াতে। এগুলো সবই কিডস রুম। কিডস রুমকে, বাচ্চাদের রুমকে কি করে সাজানো যায়, ছোট্ট ছোট্ট বাঙ্ক বেড, ছোট্ট কাবার্ড, ছোট্ট স্টাডি টেবিল, ছোট খেলার জায়গা, তার জামা কাপড়, জিনিসপত্র বা বই রাখার ছোট ছোট ড্রয়ার অর ক্যাবিনেট বা শেলফ, তার কনসেপ্টগুলো এখানে দেওয়া আছে। সফট টয়েজও রেখেছে, এই এরিয়াতে সফট টয়েজও আছে যেহেতু বাচ্চাদের এরিয়া। সফট টয়েজে পরে আসছি। আবার আরেকটা বেডরুম দেখে নিই। এইটা মনে হচ্ছে 3টে বা 2টো লেয়ার্ড একটা বেড, কারণ বেডের নিচে বেশ কিছু বক্স আছে। আর দেখো, ছোট্ট একটা স্টাডি এরিয়া, বইপত্র রাখবে, পড়াশোনা হবে। ছোট্ট চেয়ার, কি কিউট না? ওইদিকে একটা ছোট্ট মিরর রয়েছে, একটা ছোট্ট কাবার্ড। এটা একটা পাইথন টাইপের সফট টয়েজ। কাবার্ডে জামাও আছে। আরে বাহ, দেখো একটা সুন্দর বাঙ্ক বেড, আর নিচে স্টাডি এরিয়া, নিচে পড়াশোনা করবে, উপরে ঘুম পেলে উপরে উঠে যাবে। এইটা স্টাডি কাম, মানে খুবই ছোট জায়গা যাদের হতে পারে, স্টাডি কাম মানে বেড, এটা খুবই ভালো। হয়তো হাতিও আছে, সিংহ আছে। হোয়েলটা না, যেখানে সিংহটা আছে, এটা শার্ক, এটা হোয়েল না। এই যে এইগুলো হচ্ছে সেই সাদা, এটাকে বলে কি হ্যামার শার্ক না কি একটা বলে, মানে এই মাথার উপরটা ডুমো, এই হ্যামার শার্ক কিছু একটা বলে। আর এই পান্ডাটা ওখানেই ছিল। এ আবার এর ভেতর থেকে বেরিয়ে আসছে কেন? একে গুজে দিয়েছে এর ভেতরে। আর টয় হাউস,
এটা শার্ক, এটা ডলফিন না, দাঁত রয়েছে। এই ছোট রান্নাবাটি, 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 দুটো আছে সসপ্যান, খাবার প্লেট, বাটি, ডিশওয়াশার, ও স্টোরেজ। বেলনি, কুকি কাটার। এইটা উপরে রাখলে দেখবো কি করে, লোক দেখাতে হবে। ও এটা তলায় আছে একটা, দারুন। এখানে আমার সিঙ্ক, টপ। এটা বড় পান্ডা, আর ওখানে ওই বেবি পান্ডা গুলো আছে। পান্ডার চোখগুলো খুব কুতকুতে হয়। আমাদের আইকিয়াতে ঘোরা আজকে একদম শেষ হয়ে গেছে। আমরা প্রচুর ঘুরেছি, আর ছোটোখাটো দুটো জিনিস কিনেছি, একটা প্লেট সেট আর একটা বাউল সেট কিনেছি। আর প্রচুর ঘুরেছি, তোমাদের দেখালামও যে বিভিন্ন রকম মানে বেডরুম সেট, কিচেন সেট, মডিউলার কিচেন, ফ্রম লোয়ার মিডিয়াম রেঞ্জ টু এক্সক্লুসিভ রেঞ্জ। তারপর বাথরুম সেট, সব কিছু একদম পুরো সেট আপ করে একদম ঘরের মতো সাজানো থাকে। যেটা আমার সবথেকে বেস্ট লেগেছে, বেডরুম উইথ অ্যাটাচড বাথ এবং ওয়েল ইকুইপড। ফলে এত সুন্দর জিনিস আমি অন্তত আর কোথাও দেখিনি। আজকে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আইকিয়ার সামনে থেকে পার্কিংয়ে চলে এসেছি। আজকের মতো তাহলে তোমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে থাকো এবং অবশ্যই শেয়ার করো, বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তোমাদের জন্য, তোমাদের ফিডব্যাকের জন্য আমি সত্যি আগ্রহী হয়ে আছি। তোমরা আরও কমেন্ট দাও, আমি কমেন্ট পেয়ে খুব খুশি হয়েছি। তোমরা আরও কমেন্ট দিতে থাকো, তাহলে আমার আরও ভালো লাগবে। এবং নতুন নতুন ভিডিও তো আমার আরও আসছে, নতুন নতুন ভিডিও পেতে থাকবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।